আজও ভালোবাসো? প্রাক্তন কাকে বলে গো? ওই যে তোমায় ভালোবেসে স্বপ্ন দেখিয়ে হঠাৎ করে এক পথের বাঁকে হারিয়ে গেছে যে। ভালোবাসাটাই বুঝে নিতে পারলাম না, তাও আবার প্রাক্তন। তুমি যে বললে ভালোবাসতে, তাহলে ভালোবাসা বুঝুনি এখনো? একটা সম্পর্ক, বুঝলে, একটা সমর্পণ চেয়েছিলাম। ভালোবাসা তো অনেক দূরের পথ, ও কি আর সহজে হয় বলো? তাহলে কয়েকদিন সাথে থেকে, কয়েকদিন হাতে হাত রেখে সবাই যে বলে ভালোবাসি। ওরা ভুল করে জানো, ভুল করে আবেগগুলোকে জড়ো করে, তাই শেষ অবধি নিজেদের অনুভব করতে পারে না। তাহলে ভালোবাসা বলে কিছু নেই বলছো? কেন থাকবে না? শুধু এটুকু যেন সম্পর্ক আর সমর্পণ এর চাইতেও অনেক বড় জিনিস ভালোবাসা। এত সহজে ধরা দেয় না জানো, জন্ম জন্মান্তর অবধি খুঁজে ফিরতে হয়। তা বেশ বললে, এক জন্মে কি আর পুরোপুরি ভালোবাসা যায়? ধরতে গেলেই যে হারিয়ে যায়, তাকে খুঁজতে থাকি আমরা জানো। ওরা অবাক হয়েছে দেখে আমরা পথে পথে ঘুরে বেড়াই, খুঁজে বেড়াই। ওরা বলতে কাদের কথা বলছো? ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে সংসার করে যারা, শরীর ছুঁয়ে যারা ভাবে খুব করে ভালোবেসেছে, সোনার শেকল দিয়ে পা বেঁধে রাখে, রাতে অবশ্য শেকল খুলে কাছে টেনে নেয়। রাতে তো আর বাইরে যেতে পারে না, তাই আটকে থাকে, সকাল হবার অপেক্ষা করে। ভোরে একটু ঘুমিয়ে পড়লে আবার শেকলে বাধা পড়ে। তবে কি মুক্তির অপর নাম ভালোবাসা? একদমই না, বুঝলে। বন্ধনে যদি কোমল হয়, পায়ে যদি দাগ না পড়ে, মনে যদি আঘাত না আসে, বুঝলে অবনীতা, সেটাও ভালোবাসা। ওতে জোর খাটানো যায় না। এভাবেও ভালোবাসা যায় বলছো? যায় যায়। আমায় শিখিয়ে দেবে গো? আমি তো শিখতে পারলাম না আজ অব্দি, তোমাকে কিভাবে শেখাবো? এই তোমার নাটকের স্ক্রিপ্টটা এখন বন্ধ করো তো। বাইরে কি সুন্দর মেঘের ঘন ঘটা দেখো। আচ্ছা, বললে না তো আজ আমাকে শাড়িতে কেমন দেখাচ্ছে? এই দেখো, নাটকের রিহার্সালটা করো, আর দুদিন পরে এই অনুষ্ঠান। কি যে করবে আমি তো বুঝতে পারছি না। ও, শাড়ির কথা বলছিলে না? আ, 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 আ। আজ তোমাকে না প্রকৃতির মতো সুন্দর দেখাচ্ছে। শুধু সুন্দর? না, ঠিক সুন্দর নয়। তাহলে? শাড়িতে, শাড়িতে আজ তুমি ঠিক মিশরের রানী। আর আমার মুখ? তোমার মুখ আজ রূপালী নীল চাঁদ। আমার চোখ? তোমার চোখ আজ ময়ূরাক্ষীর স্বচ্ছ জল। আর আমার হাসি? তোমার হাসি, তোমার হাসি আজ অজস্র কবিতা। আমার চুল? চুলতার কবিকার, অন্ধকার বেদেশার নেশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। আর হাসি তো আজ অজস্র কবিতা, আর চুল বেড়ে ওঠা সোনালী ঘাস। এই যে ইট কংক্রিটের জীবন থেকে বেরিয়ে এত অপরূপভাবে আমাকে কবে আবিষ্কার করলেন কবি সাহেব? যেদিন তোমাকে এই প্রকৃতির মাঝে প্রথম দেখেছিলাম, সেদিন থেকেই। তুমি সত্যিই একটা পাগল। বুঝবে বুঝবে, ভালোবাসি বলেই তো এত পাগলামি করি। যেখানে পাগলামি নেই সেখানে ভালোবাসা খুঁজে পাই না। আচ্ছা আচ্ছা অবনীতা, তুমি পাও? না গো, আমার কাছেও একই মনে হয়। এই দেখো, মনে হচ্ছে বৃষ্টি আসবে। চলো চলো, বাড়ি ফেরা যাক। ফিরবে এখনই? হ্যাঁ, একটু কিছুক্ষণ আর পাশে বসো না, একসাথে। এই দেখো দেখো, আজকে একসাথে বৃষ্টি মাখি মুখে, চোখে, কপালে। ঠান্ডা লাগানোর খুব শখ হয়েছে না? এই যে তোমার ঠান্ডা প্যারাসিটামল, এগুলো একটু রাখবে? তুমি পাশে থাকলে আমার ঠান্ডা লাগে না। অনেক হয়েছে, চলো এবার। দেরি হলে আবার মা বকবে। সেই মা, মা বকবে। এই মা ব্যাপারটা কবে যাবে বলো দেখি? যাবে না, যাবে না, যাবে না। আচ্ছা, একটা কাজ করো, ছাদনাতলায় এসো। হ্যাঁ, ওই মা ব্যাপারটা আস্তে আস্তে করে তো কমাতে হবে। একটু বৃষ্টিতে ভিজতে হবে। আমার এই জানলা দিয়ে একটুখানি আকাশ দেখা যায়, একটু বৃষ্টি, একটু রোদ, একটুখানি ঝড়। আচ্ছা, একটা মজা করবো। না, থাক থাক। এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এই রিক্সা, রিক্সা, দাঁড়াও, এই দাঁড়াও, শাড়ির আঁচলটা একটু উঠিয়ে বসো। সাবধানে যেও, সাবধানে। ঠিক আছে, তুমিও সাবধানে যেও। কত জন্ম কেটে গেছে আমাদের দ্বিধায়, কত জন্ম কেটে গেছে দারিদ্র আর দুর্যোগে। দেখেছি একে অপরের মুখ, ভালোবাসি বলিনি। এ জন্মে শুধু বুক পেতে দাও, এ জন্মে ভালোবাসো বহুবার। এ জন্মে শুধু তুমি আর আমি, হৃদয় আকাশ হয়ে আছে বহুদিন।